নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। পুরীর কথা বললেই আগে জয় জগন্নাথ, তারপরে পুরীর সমুদ্র। সমস্ত বিষয়টা মিলিয়ে একটা বেশ একরাশ আনন্দ সৃষ্টি হয়, তাই না? আজকে পুরীতে আমাদের শেষ দিন, তাই পুরীর সমুদ্রকে বাই বাই জানিয়ে চলে যেতে হবে। চলুন এবার তাহলে যাওয়া যাক। আমি আগেও এসেছি যদিও বা পুরীতে, কিন্তু মামের এই প্রথমবার। বেচারা একটু বেরু বেরু করতে যাবে, তাও যেন ওর শরীরটা সায় দিল না এবারে। বেচারার শরীরটা খারাপের জন্য একটু আনন্দও করতে পারলো না ভালো করে। চলুন এবার চলে এসেছি পুরী স্টেশনে। আমাদের ট্রেন রাত্রি 8:15-তে, এখন প্রায় বাজছে 7:15 মতো। কিন্তু লাগেজ নিয়ে মাম্মামকে নিয়ে তাই সবাই একটু আগেই চলে এলাম। বাইরে একটু বৃষ্টিও পড়ছে জানেন তো, কিন্তু কি করব, বৃষ্টির মধ্যে অল্প অল্প, যদিও অল্প অল্প বৃষ্টি পড়ছে, বেশি জোরে বৃষ্টি পড়ছে না, তাও একটু আগেই চলে আসা ভালো। আর আমাদের কোচ হচ্ছে একদম সামনের দিকে, আসার দিন কেউ জানেন তো একদম পেছনের দিকে ছিল এসি কোচগুলো, আবার যাওয়ার দিনকে একদম সামনের দিকে। আমাদের কোচ হচ্ছে থার্ড এসি, ইকোনমি ক্লাস, তাই একটু আগেই চলে এসেছি। চলুন এবার তাহলে ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে পুরী স্টেশন। স্টেশনটা বেশ ভালো জানেন তো, পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেনের ইকোনমি ক্লাসগুলো জানেন তো এখন নতুন কোচ করেছে তো, তাই খুব সুন্দর। চলুন আপনাদেরকে এবার ভেতরটা একটু ঘুরিয়ে দেখি। হ্যাঁ, আর খুব সুন্দর ব্যবস্থাও এদের। ইন্ডিয়ান রেল এত ডেভেলপ করেছে এখন, সেটা ভাবা যায়? হ্যাঁ, এই হচ্ছে কোচের ভেতরটা, দেখছেন? এলইডি ডিসপ্লেও লাগিয়েছে, ট্রেন কত জোরে যাচ্ছে না যাচ্ছে সেটাও দেখা যাবে এর মধ্যে। আয়না দিয়েছে, সিটের কালারগুলোও বেশ খুব সুন্দর, বিভিন্ন ধরনের, প্রত্যেকটা সিটের কালার বিভিন্ন রকমের। প্রত্যেকটা সিটের সাথে আবার একটা করে এলইডি লাইট। ওঠার জায়গা দেখেছেন কত সুন্দর, থার্ড এসির থেকেও ভালো। যদিও বা এতে বেডিংয়ের ব্যবস্থাটা নেই, থার্ড এসিতে বেডিং ব্যবস্থা আছে। দেখুন রিডিং লাইট, ওর নিচে দেখুন একটা ডাটা কেবল দিয়ে চার্জ করার ব্যবস্থা আছে। আবার ল্যাপটপ ফ্যাপটপ যদি কারো থাকে সেক্ষেত্রে সেটাও আপনি চার্জ করে কাজ করতে পারবেন। আবার মোবাইলটা চার্জে রাখার জন্য সেটাও একটা জায়গা দিয়েছে। এই যে বোতল রাখার জায়গাটা দেখুন কত সুন্দর না? দেখুন প্রত্যেকটা সিটের সঙ্গে আবার একটা করে এসির ভেন্টও দিয়েছে। এত সুন্দর ব্যবস্থা। কিন্তু সিটগুলো একটু তুলনামূলকভাবে ছোট, আর ভেতরে স্পেসটাও কম। মামামের অবস্থা দেখুন, ঠাম্মা দাদুর সঙ্গে খেলা করছে, আর ওর মা দেখুন পাশে বসে রয়েছে। এবার কেমন সামনে সামনে নাচবে দেখুন, মাটিতে হাত দিয়ে সামনে সামনে নাচ করতে লেগে যাবে। ওই দেখুন ট্রেন ছেড়েও দিয়েছে পুরীর থেকে। যাওয়া যাক এবার হাওড়ার দিকে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমরা আজকে পুরী থেকে বাড়ি ফিরছি, আর আমরা এখন যাব হাওড়া। এই যে ট্রেনটা দেখছেন, এই ট্রেনটা যাবে হচ্ছে বিহার, আনন্দ বিহার টার্মিনাল। ও সরি, আপনাদের ভুল বলে দিলাম একটু। ওই ট্রেনটা আনন্দ বিহার টার্মিনাল যাবে না, ওই ট্রেনটা যাবে হচ্ছে রাজেন্দ্রনগর, বিহার, পাটনার কাছে। পুরীকে এবার বাই বাই করে চলুন এবার ভেতরে যাওয়া যাক। দেখেছেন বাইরের কীরকম অন্ধকার, যদি রাতের বেলা অন্ধকারই হবে, কিচ্ছু সেরকম দেখাও যায় না ভালো মতো। দেখুন বলছিলাম না আপনাদেরকে ডিসপ্লে লাগিয়েছে, দেখুন ট্রেনটা কত স্পিডে যাচ্ছে সব এখানে দেওয়া আছে। আজকের তারিখ, সময়, সমস্ত কিছু দেওয়া আছে। যদিও আমি ভিডিওটা একটু আমার এডিট করতে লেট হয়ে গেছে, তাই একটু লেট আপনাদেরকে দেখাতে পারলাম। দাদুর সঙ্গে এবার মোবাইল নিয়ে বসেছে। মোবাইল পেলে আর যেন এর কিচ্ছু চাই না, মোবাইল নেবে আর সব সময় সামনে, নইলে কার্টুন দেখবে, নাহলে ওই বন্ধু কালা চাঁদ এইসব গানগুলো খুব ভালোবাসে শুনতে। আবার নিজেই আবার চেঞ্জ করে গান ফান, যে ইউটিউবে সব করে সেইগুলো আবার নিজেই চেঞ্জ করে। দেখতে দেখতে ট্রেনটা আবার প্রথম স্টপের থেকে ছেড়েও দিল। কখন যে ট্রেনটা চলে এলো বোঝাও মুশকিল। দেখেছেন আবার বৃষ্টি, বলছিলাম না বৃষ্টি হচ্ছিল, এই দেখুন বৃষ্টি।
এই রাত্রেবেলা ট্রেন জার্নিতে না একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, ট্রেনটা যত স্পিডেই যাক কিন্তু বোঝা যায় না সেরকম। দিনের বেলা হলে একটু বোঝা যায়, কিন্তু বোঝা যায় না। ওই যে দূরে লাইটটা দেখতে পাচ্ছেন, চলে চলে যাচ্ছে এক লম্বা, ওইটা একটা ট্রেন যাচ্ছে। হ্যাঁ, আর ওই ট্রেনটা যাচ্ছে, ওই লাইনটা চলে যাচ্ছে খুলনা রোড থেকে ভুবনে, আপনার বিশাখাপত্তনম। যদি কেউ খুলনা রোড থেকে ট্রেন চেঞ্জ করে বিশাখাপত্তনম, তাহলে ওই লাইনটা দিয়ে আপনাদের যেতে হবে। মনে হয় খুলনা রোড ঢুকছি, জানেন তো, প্রায় কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, খুলনা রোড ঢুকছি। এই যে এইটা হচ্ছে খুলনা রোড জংশনের কার সেট। চেন কেটে গেছে, কিন্তু একটু দেখে এরকম করলে হাড় হয়ে যাবে না। যা, হাড় হয়ে গেছে না, চেনটা কেটে গেছে। এই যে চলে এসছে খুলনা রোড স্টেশন। দাঁড়ান, ট্রেনটা একটু থামুক, তারপরে আপনাদেরকে আবার একটু বাইরেটা ঘুরিয়ে আনবো, দেখিয়ে দেবো স্টেশনটা। এই স্টেশনটা খুব বড় স্টেশন, জানেন তো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। স্টেশনটা খুব ভালো লাগে আমার। আমি আগে যখন বালাসুরে থাকতাম, কটকে যখন আসতাম, আমি এগুলো তখন খুব ঘুরতাম। দেখেছেন, এই হচ্ছে স্টেশনের বাইরেটা। দেখেছেন, আমাদের ট্রেনটা আবার অ্যানাউন্সমেন্টও হচ্ছে। 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা আসলো, সেটা আবার অ্যানাউন্সমেন্টও হচ্ছে। দেখুন, খুলনা স্টেশন থেকে ট্রেনটা আবার ছেড়েও দিল। ওই যে আপনাদের বলেছিলাম না, রাজেন্দ্রনগর যে ট্রেনটা যাচ্ছে পুরী স্টেশনে দাঁড়িয়ে ছিল, ওই ট্রেনটাও জানেন তো আমাদের পেছন পেছনই আসছে। আমাদের ট্রেনটা দাঁড়ানোর পরে ওই ট্রেনটাও দেখিয়ে এসে দাঁড়িয়ে গেল। মানে 5-10 মিনিটের ডিফারেন্স ছিল হয়তো। এই দেখুন, ওই যে ট্রেনটা দেখছেন, ওই দেখুন, দেখছেন ট্রেনটা চলেও এসছে এখানে। চলুন, আবার চলে এসেছে দেখতে দেখতেই ভুবনেশ্বর। মাঝখানে মাম্মাম এত কাজ ছিল, সেই জন্য আর মাঝখানে ভিডিও করতে পারিনি। দেখুন, ওর শরীর, বললাম না আপনাদেরকে, ওর শরীরটাও ভালো ছিল না, যার কারণে বাবা, এখানে যা মানুষজন ঢল দেখছি, এখানে মনে হচ্ছে ট্রেনটা পুরো ভর্তি হয়ে যাবে। এতক্ষণ ট্রেনটা বেশ খালিই ছিল, জানেন তো। দেখেছেন কত ভিড়। চলুন এবার একটু ক্যামেরাটা বন্ধ করি। যা মানুষের ভিড় দেখছি, এখানে মনে হয় ট্রেনে চাপতে চাপতে ধাক্কাধাক্কি হয়ে না হয়।
দেখুন, ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না? এবার মনে হয় কটক ঢুকছে যতদূর সম্ভব, সেজন্য কটক শহরটা এই এত সামনাসামনি চলে এসছে। দেখুন লাইটগুলো কি সুন্দর জ্বলছে না? মনে হচ্ছে যেন জোনাকি পোকা এক জায়গায় বাসা বেঁধে রয়েছে। ভারী সুন্দর লাগছে দেখতে, তাই না? এ দেখুন, দেখেছেন কটক চলে এসেছি। আর খুব বড়, এটাও খুব বড় স্টেশন। খুর্দা রোড, ভুবনেশ্বর, কটক, এই উড়িষ্যার না এই স্টেশনগুলো খুব বড় বড় স্টেশন। প্রায় অনেকগুলো করে 4-5টা করে প্ল্যাটফর্ম, বিশাল বড় স্টেশন। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন যদি বা প্রত্যেকটা স্টেশনই পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, এই করোনা হওয়ার পর থেকে ইন্ডিয়ান রেলওয়ে খুব হাইজিনটা খুব মেনটেন করে। যদিও বাসেও করে, কিন্তু ট্রেনে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, দেখেছেন কটক স্টেশনটা? ওই যে বলছিলাম না, রাজেন্দ্রনগরের যে ট্রেনটা, ওই আবার অ্যানাউন্সমেন্ট হচ্ছে ও ট্রেনটাও নাকি আবার আসছে। এই ট্রেনটা আবার এই দেখুন টাটা থেকে চলে এসছে। এটা যাচ্ছে বিশাখাপত্তনম। ওই যে লাইনটা আপনাদের দেখালাম, ওই লাইনটা দিয়ে ওই ট্রেনটা যাবে। আমাদের ট্রেনটাও ছেড়ে দিল, ওই ট্রেনটাও ছেড়ে দিল, দুটোই একসঙ্গে। চলুন, প্রায় 10:30 বাজে। হ্যাঁ, মাম্মামও কান্নাকাটি শুরু করেছে। এবার খাবার দাবার খেয়ে একটু চলুন শোয়া যাক। আপনাদের সাথে আবার সকালবেলা দেখা হবে। আর কটক স্টেশনটা পার করেই অনেক মহানদী পড়ে। মহানদীটা দিনের বেলা এত সুন্দর লাগে, দেখবো রাত্রেবেলা যতটা পারি সম্ভব হয় আপনাদেরকে দেখাবো। দেখেছেন ট্রেনের বগিগুলো একদম নতুন, দেখছেন কীরকম একটু লাইটের যখনই ফোকাসটা পড়েছে একদম বগিগুলো চকচক চকচক করছে, কোচগুলো দেখেছেন। এখন এলএইচবি করে দিতে এইসব দূরপাল্লার ট্রেনগুলো এলএইচবি করেছে, আর বেশ জার্নিটাও কমফোর্টেবল হয় জানেন তো। এই দেখুন বলতে বলতেই চলে এসছে, মহানদী পার হচ্ছে। দেখুন আর ওই যে দেখছেন ওদিকটা, ওইটা হচ্ছে ব্যারেজের লাইট, ওদিকটাতে জলটাকে ধরে রেখেছে। আর এটা হচ্ছে ব্রিজ, এর পাশেই এর উল্টো দিকেই আপনার বাস হাই রোডের ব্রিজটা আছে উল্টো দিকে। অনেক বড়, অনেকটা টাইমও লাগে বেরোতে, প্রায় 3-4 মিনিট লেগে যায় ব্রিজটা বেরোতে।
এই দেখুন, আইআরসিটিসি থেকে খাবার অর্ডার করেছিলাম, খাবার দিয়েও চলে গেছে। আলু ভাজা, ডাল, 2 পিস চিকেন, একটু ডাল আর পিকলস, আর একটা সবজি দিয়েছে, সয়াবিন দিয়ে পটল দিয়ে একটা সবজি দিয়েছে। চলুন এবার খেয়ে নেওয়া যাক, দিয়ে তারপরে আপনাদের আবার বাথরুমটা একটু দেখিয়ে দেবো। বাথরুমের সিস্টেমটাও খুব ভালো করেছে। এই দেখুন, এটা হচ্ছে ডাস্টবিন। ডাস্টবিনটাও একদম পুরো হাইজিন মেনটেন করা, একটা জিনিসও বাইরে আসবে না, খুব সুন্দর। আর কলের সিস্টেমটাও বেশ খুব ভালো করেছে জানেন তো, পা দিয়ে চাপলেই ওপর থেকে জল পড়তে আরম্ভ হয়ে যায়, মানে হাতও দিয়ে আপনাকে হাত দিয়েও আর কল ট্যাপ করতে হবে না, একদম হাইজিন মেনটেন করে খুব সুন্দর। এই হচ্ছে বাথরুম, এটা ওয়েস্টার্ন সাইড, যদিও বা নর্মালটাও এই সেম সিস্টেমই করা আছে। এখানেও কলটা সেন্সার জানেন তো, হাত কলের সামনে হাত দিলেই জল পড়তে পারবে, কিন্তু এটা মনে হয় কিছু টেকনিক্যাল প্রবলেম চলে জানেন, যার কারণে এটা ঘুরিয়ে হাত দিতে হচ্ছে। কিন্তু এইখানেই হাইজিনটা একটু মেনটেন করা উচিত ছিল। দেখছেন এখানে দেওয়াও আছে যে আপনাকে কলে টাচ করার দরকার নেই। এ দেখুন ফ্ল্যাশ, যারা রাতে দেখতে, অন্ধকারের জন্য খুব ভালো, আর ব্লাইন্ডদের জন্য তো আরও ভালো। আয়নাটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন আবার একটা ফায়ার এক্সটেনশনও দিয়েছে। চলুন রাতে ঘুমিয়ে যাব। দেখতে দেখতে হাওড়া চলে এসেছি, দেখেছেন রাতে এত সুন্দর ঘুম হয়েছে। আর মাম্মামও একটু রাত্রেবেলা কাঁদছিল। হাওড়া চলে এসেছি, সবাই প্রায় নেমে গেছে, শুধু আমরাই বাকি। চলুন এবার নামা যাক ট্রেন থেকে। বাচ্চাটাকে দেখেছেন কি সুন্দর না? এই হচ্ছে হাওড়া স্টেশন। চলুন এইখান থেকে আমাদের আবার ট্রেন ধরতে হবে। চলুন দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।